ওয়েলকাম টু সিম্পল লাইফ উইথ বং মম। আশা করি সকলে খুব ভালো আছেন। আজ একদম অন্যরকম একটা রান্না নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে আজ কেরালা থেকে নিয়ে এসেছি খুব রিফ্রেশিং একটা চিকেন স্টু। কদিন আগেই পুজো গেছে, অনিয়মও হয়েছে সবার। এই সময় হালকা এই রান্নাটা সবার খুব ভালো লাগবে। এই অথেন্টিক রান্নাটা শেখা কেরালার এক বন্ধু থেকে। উনি আমার মেয়ের কলিগ সিমি। থ্যাংক ইউ সিমি ফর দিস ডিলিশিয়াস রেসিপি। চলুন তাহলে দেখে নিই কীভাবে চটজলদি বানিয়ে নেওয়া যায় কেরালা স্টাইল চিকেন স্টিউ। এর জন্য আমি নিয়েছি 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা ক্রাশ করে নিয়েছি, আর নিয়েছি খানিকটা চিকেন আর কিছুটা কারি পাতা। আমি আদা, রসুন, লঙ্কাটা চিকেনের ওপর দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি নিয়েছি 1/2 ইঞ্চি পরিমাণ আদা, 4-5 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা। কারি পাতাটা হাত দিয়ে একটু ক্রাশ করে নিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1/2 চামচের মতন গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দেবো চিকেনটা আধ ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় বেশি থাকলে আধ ঘন্টার পরিবর্তে 1 ঘন্টাও রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়েছি গ্যাসেতে, দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি তেল, হোয়াইট অয়েল ইউজ করছি। ফোড়ন হিসেবে দিলাম 2টো তেজপাতা, 2টো ছোটো এলাচ, ছোট্ট 1 টুকরো দারচিনি এবং 2টো লবঙ্গ। ছোটো এলাচগুলো আমি ফাটিয়ে দিয়েছি। ফোড়নের গন্ধটা সুন্দরভাবে বেরোলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনের একঘেয়ে রেসিপি খেতে খেতে যখন চিকেন খাওয়ার ইচ্ছেটাই চলে গেছিলো, তখন এই অন্যরকম চিকেনের রেসিপিটা ট্রাই করে আমার তো খুব ভালো লেগেছে। আমার মনে হয় আমার মতো আপনারাও যারা চিকেনের রেসিপি একঘেয়ে খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন, তারা নিশ্চয়ই এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আপনাদের ভালো লাগবেই। চিকেনটা এখানে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, যেটা আমি টুকরো করে কেটে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আমি একটু কমই রেখেছি, যদি প্রয়োজন হয় আরও একটু নুন অ্যাড করে দেওয়া যেতে পারে। আলু দিয়েও আমি বেশ ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল। আলু দিয়ে চিকেন আর আলুটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, যেটা খুব সহজেই গলে যায়। কারণ এখানে আমি আলুটাকে সেদ্ধ হয়ে গেলে ম্যাশ করে নেব, যাতে স্টিউটা একটু ঘন হয়ে যায়। এর জন্য আপনারা হাতার পেছনটা ইউজ করতে পারেন অথবা কোনো পটেটো ম্যাশার। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াটা বসিয়ে দিয়েছি। 1 চামচ মতন একটু বেশি তেল দিয়েছি, 1 চামচের একটু বেশি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তেলটাও গরম হয়েছে।
কারি পাতার গন্ধটা খুব রিফ্রেশিং। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, যেটা আমি স্লাইস করে রেখেছিলাম। পেঁয়াজটা আমরা লাল করে ফেলবো না, কিন্তু সফট করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি সফট করার জন্য আমি এখানে অল্প একটু নুন ব্যবহার করেছি। পেঁয়াজ ভাজার সময় যদি একটু অল্প নুন ব্যবহার করা হয়, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখানে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি স্টুটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। খুবই সাধারণ বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে অসম্ভব সুন্দর একটা রান্না তৈরি হয়ে যায় খুব সহজে। কেরালায় কিন্তু এই রান্নাটা কোকোনাট অয়েলে ইউজ করা হয়। আমাদের স্বাদের সঙ্গে ঠিক কোকোনাট অয়েলটা যায় না, তাই আমি এখানে সাদা তেল ইউজ করেছি। আপনারা চাইলে কোকোনাট অয়েল ইউজ করতে পারেন। আমি এখানে রেডিমেড কোকোনাট মিল্ক ইউজ করলাম বেশ খানিকটা। বাড়িতে আমার ফ্রেশ নারকেল ছিল না। বাড়িতে ফ্রেশ নারকেল থাকলে নারকেলের দুধ বানিয়ে নিয়ে সেটাও আপনারা এর মধ্যে ইউজ করবেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এটা ভালো করে 2-4 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কেরালা স্টাইল চিকেন স্টিউ। তৈরি হয়ে গেল আমাদের কেরালা স্টাইল চিকেন স্টু। অসম্ভব মজাদার একটা সুন্দর রিফ্রেশিং ডিশ, যেটা সত্যি খুব কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় খুব চটজলদি। আশা করি আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। আর ভালো লাগলে জানেনই তো কী করতে হবে। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার উইথ ইউর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো আবার।